আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা মাস্টার 60 লিটারের সিঙ্গেল পিস্টন 2 HP মোটর একটা এয়ার কম্প্রেসার মেশিন। আসলে এই মেশিনটার মূল সমস্যাটা হচ্ছে মেশিনটা পর্যাপ্ত পরিমাণে হাওয়া দিচ্ছে না। তো ভাই আমাদের কাছে নিয়ে আসছে। তো মেশিনটা আমরা প্রথমে খুলবো, খোলার পরে দেখবো যে আসলে মেশিনটার কী সমস্যা। তো মেশিনটা আমরা খুলছি, দেখতেই পাচ্ছেন মেশিনের ভিতরে কী পরিমাণ ময়লা ছিল। তো আমাদের টেকনিশিয়ান টিম এই ময়লাগুলো সব পরিষ্কার করে দিবে আর হেডটাকে সার্ভিসিং করে দিবে। সার্ভিস করার পর মেশিনটাকে আমরা পুনরায় আবার চালু করব। চালু করার পর দেখব যে মেশিনটা ঠিক আছে নাকি। আর এই যে দেখতেই পাচ্ছেন এটা একটা সিঙ্গেল হেডের পিস্টন। তো ফাইনালি আমরা মেশিনটাকে সার্ভিস করে দিয়েছি। তারপর আমরা মেশিনটাকে রান করলাম। রান করার পর দেখতে পেলাম যে মেশিনটা সম্পূর্ণভাবে ঠিক আছে। তারপর আমরা আমাদের যে কাস্টমার ছিলেন তাকে আমরা মেশিনটাকে বুঝিয়ে দিয়েছি। তো ভদ্রলোক সন্তুষ্ট হয়েছে যে মেশিনটা আসলে অনেক দিন ধরে হাওয়ার সমস্যা ছিল। আসলে সে জানতো না যে কোথায় মেশিনটা সার্ভিস করা হয়। আর একটা বিষয় হচ্ছে, আপনাদের যদি কারো কোনো এক্সপায়ার পার্টস প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে সমস্ত ধরনের এক্সপায়ার পার্টস এমনকি নিয়ম মেশিনও পাওয়া যায়। আসলে আপনাদের আরেকটা জিনিস বলে রাখা ভালো, আপনারা যদি নতুন মেশিন নিতে চান বা এক্সপায়ার পার্টস নিতে চান সেই ক্ষেত্রে আপনাদের কিছু টাকা অ্যাডভান্স দিতে হবে, বাকিটা আপনার কন্ডিশনে মাল পেয়ে যাবেন। মাল হাতে পেয়ে পরবর্তীতে আপনার টাকা দিয়ে দেবেন। আর যে কোনো জিনিসের জন্য আপনারা আমাদের কাছে ফোন দিতে পারেন, আমাদের ঠিকানা এখানে দেওয়া আছে। এই যে দেখতেই পাচ্ছেন সব ধরনের পিস্টন, কানেক্টিং রড, হেড গ্যাসকেট, হেড টু হেড পাইপ, সুইচ, নিপেল থেকে শুরু করে এয়ার ফিল্টার সমস্ত কিছু আমাদের কাছে পাওয়া যায়। তো যদি কারো কোনো জিনিস প্রয়োজন হয় সেই ক্ষেত্রে এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে অবশ্যই আপনারা আপনাদের মাল পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য।